নমস্কার বন্ধুরা, আশা করি সবাই তোমরা ভালো আছো। আমিও মোটামুটি আমার সকাল শুরু করে দিয়েছি। আজকে করছি সুজি আর আলু দিয়ে একটা সুন্দর স্ন্যাক্স। তো দেখো কীরকম লাগে। প্রথমে আলু গ্রেট করে নিয়েছি আর এই সুজিটাকে একটু ভিজিয়ে নিয়েছি। এইবার একে একে জিনিসগুলো দেব। এখানে হচ্ছে লঙ্কা গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো আর জিরে আর ধনে মিক্সড, খুব বেশি পরিমাণ না, যে পরিমাণ আছে সেই পরিমাণ। এরপরে এই যে সুজিটা দিয়েছিলাম সুজিটা দিয়ে দিলাম। এবারটাকে ভালো করে আমরা মিক্সড করে নেব। এরপরে এর মধ্যে একটু বেসন দিয়ে দিলাম আর এই যে কর্ন স্টার্চ আছে একটু দিয়ে দিলাম। এরপরে এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। এরপরে কড়াইয়ে তেল দিয়ে মিশ্রণটা তেলের মধ্যে দিয়ে দেবো। মিশ্রণটা কড়াইয়ে দিয়ে দিয়েছি। এবার কড়াই দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নেব। এই যে একটা পাত্র নিলাম, পাত্রটায় তেল দিয়ে গ্রিস করে নিচ্ছি। এরপরে মিশ্রণটা এর মধ্যে ঢালবো। এইভাবে এটাকে সেট করে দিলাম প্লেটে। এবার এটাকে ঠান্ডা হতে দিতে হবে, তারপরে পিস পিস করে কাটবো। এগুলো এবার পিস পিস করে কেটে নিয়েছি। এবার ভাজবো। কর্নস্টার্চের গোলায় ডুবিয়ে এই যে ব্রেড ক্রামে মাখিয়ে তারপরে ভাজবো। দেখো ব্রেড ক্রামগুলো সব লাগানো হয়ে গেছে। এবার এটাকে ভাজবো। এবার একে একে ভাজতে দিয়ে দিলাম। একদম মুচমুচে খাস্তা সুজি আর আলুর একটা খাস্তা তৈরি হয়ে গেল, সঙ্গে কাসুন্দি। খেতে খুব ভালো লাগবে। তোমরা সবাই বাড়িতে ট্রাই করে দেখো। আশা করি তোমাদের সবার ভালো লাগবে।